ইংরেজি এস লেটারের ৩টা সাউন্ড থাকে। আমরা ইংরেজি রিডিং পড়ার সময় এস লেটারের ৩টা সাউন্ড পাই। একটা হচ্ছে দন্তাস্ব, আরেকটা তালিভাস্য, আরেকটা হচ্ছে বর্গাজ্য। তাইলে এই ৩টা সাউন্ড আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি। প্রথমে আমরা দেখি দন্তাস্ব কখন হয় বা কোন কোন উদাহরণে আছে। সান, সিট, স্যান্ড, বাস, বুক, ক্যাটস এইগুলাতে দন্তাস্ব আছে। সাধারণত পি, টি, কে, এফ এগুলার পরে যখন এস আসে তখন এস এর উচ্চারণটা দন্তাস্ব বা স হয়। আর তালিবাস্য কখন হয়? শিওর, টিস্যু, প্রেশন, প্রেসার, স্পেশাল এগুলাতে হয় এস এর উচ্চারণটা হয় তালিবাস্যর মতো। আর একটা ব্যতিক্রমী উচ্চারণ আছে এস এর, এটা হচ্ছে বর্গাজ্য। বর্গাজ্য কখন হয় আমরা দেখি রোজ, নোজ, ইজ, মিউজিক, ইজি, ডগস, ব্যাগস এগুলো বি, ডি, জি, এল, এম, এন, আর, ভি এইগুলো যখন থাকে তখন এস এর উচ্চারণটা আসে বর্গাজ্য। এগুলো কয়েকদিন আমরা যদি একটু খেয়াল করে প্র্যাকটিস করি তাহলে এগুলো আমাদের চর্চার মধ্যে এসে যাবে যে এস এর ৩টা সাউন্ড আছে দন্তাস্ব, তালিবাস্য, বর্গাজ্য।